আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? এটা হলো টিয়া পাখির বাচ্চা। তো ওদেরকে একদম শুরু থেকেই নেয়া হয়েছে যেন ওদেরকে ভালোভাবে ট্রেন করা যায়। তো এইজন্যে ওরা মানে পাখিদের যেই ন্যাচারাল হ্যাবিট ওটা থেকে দূরে আইসা এই যে মানুষের সাথেও মিশবে। প্রথম থেকে যে ফিডিং করা হচ্ছে, আস্তে আস্তে ওদেরকে ট্রেন করা হবে। ওরা একদম মানুষের সাথে মনে করবে খুব সেফ ফিল করবে। এই